হাই ফ্রিকোয়েন্সি অ্যাক্টিভ ওরাল রিসার্চ প্রোগ্রাম, সংক্ষেপে হার্প, এটি যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর একটি গবেষণা প্রকল্প যা 2015 সালের 11 আগস্ট আলাস্কা বিশ্ববিদ্যালয়কে হস্তান্তর করা হয়। উচ্চ তরঙ্গ ব্যবহার করে পৃথিবীর বায়ুমণ্ডলের ওজোন স্তর বা আয়োনোস্ফিয়ারে এ গবেষণা চালানো হয়। তবে এই প্রযুক্তি সম্পর্কে পুরো বিশ্বেই বিতর্কিত মতবাদ প্রচলিত আছে। অনেকেই এই প্রযুক্তিকে দানবীয় প্রযুক্তি বলে আখ্যায়িত করেছেন। তাদের দাবি, এই প্রযুক্তির মাধ্যমে একটি দেশের বা পৃথিবীর একটি নির্দিষ্ট অঞ্চলের আবহাওয়া নিয়ন্ত্রণ করে সেখানে কৃত্রিম উপায়ে বন্যা, খরা, জলোচ্ছ্বাস, এমনকি ভূমিকম্প সহ মানব সৃষ্ট প্রাকৃতিক দুর্যোগ ঘটানো সম্ভব। তুরস্ক সিরিয়া সীমান্তে ঘটে যাওয়া ভূমিকম্পের পর এই বিতর্ক ফের মাথাচাড়া দিয়ে উঠেছে। ফেসবুক, টুইটার সহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে চলছে সমালোচনার ঝড়। সবাই আঙ্গুল তুলছে আমেরিকান হার্প প্রযুক্তির দিকে। বলা হচ্ছে, বৈশ্বিক রাজনীতির বিরোধিতার অংশ হিসেবে তুরস্ককে উচিত শিক্ষা দিতেই হার্প প্রযুক্তির অপব্যবহার করেছে যুক্তরাষ্ট্র। হার্প নিয়ে বিতর্ক এবারই প্রথম নয়। এর আগেও বিভিন্ন ঘটনায় একাধিকবার হার্প প্রযুক্তিকে দোষারোপ করা হয়েছে। এই বিতর্ক শুরু হয় মূলত 2010 সালের হাইতির ভূমিকম্পের পর। এছাড়াও 2010 সালে চিলিতে ভূমিকম্প ও সুনামি, 2011 সালের জাপানে ভূমিকম্প ও সুনামি, 2013 সালে ওকলাহোমায় টর্নেডো, এমনকি 2006 সালে ফিলিপাইনে ভূমিধসে হাজারেরও বেশি নিহতর ঘটনার জন্য হার্প প্রযুক্তিকে দায়ী করা হয়। তবে এসব বিতর্ক বরাবরই অস্বীকার করেছে যুক্তরাষ্ট্র। এসব বিষয়ে একাধিক প্রতিবেদন প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম USA টুডে। তারা হার্পের একাধিক গবেষকের সঙ্গে এ বিষয়ে কথা বলেছে। তাদের দাবি, আবহাওয়া নিয়ন্ত্রণ বা পরিবর্তনের কোনো সক্ষমতাই হার্প প্রযুক্তির নেই। আর আবহাওয়াবিদ এবং জলবায়ু বিজ্ঞানীরা বলেছেন, বড় আকারের আবহাওয়া কৃত্রিমভাবে তৈরি করা যায় না। এসব বিতর্কের তোপের মুখে 2014 সালে হার্পের গবেষণা বন্ধ করে দিতে চেয়েছিল যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী। তবে বৈজ্ঞানিক গবেষণার প্রয়োজনে পরে তা আলাস্কা বিশ্ববিদ্যালয়ের কাছে হস্তান্তর করা হয়। হার্প সম্পর্কিত আলাস্কা বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে বলা হয়েছে, হার্প হলো একটি বৈজ্ঞানিক প্রকল্প যার লক্ষ্য আয়োনোস্ফিয়ার বা ওজোন স্তরের বৈশিষ্ট্য এবং আচরণ অধ্যয়ন করা। আয়োনোস্ফিয়ার সম্পর্কে নাসা বলেছে, আয়োনোস্ফিয়ার পৃথিবীর পৃষ্ঠের ওপরে প্রায় 50 থেকে 40 মাইল প্রসারিত একটি নিরপেক্ষ পর্দা, যা পৃথিবীর ওপরের বায়ুমণ্ডলের সঙ্গে, যেখানে আমরা বাস করি এবং শ্বাস নিই, সেই নিম্নের বায়ুমণ্ডলের সীমানা হিসেবে কাজ করে। সমবায় গবেষণা ও উন্নয়ন চুক্তির আওতায় 2015 সালে আয়োনোস্ফিয়ারিক ঘটনাবিদ্যার অন্বেষণ চালিয়ে যাওয়ার জন্য যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী থেকে এ প্রকল্প আলাস্কা বিশ্ববিদ্যালয়ে হস্তান্তর করা হয়। হার্প আয়োনোস্ফিয়ার অধ্যয়নের জন্য বিশ্বের সবচেয়ে সক্ষম উচ্চ ফ্রিকোয়েন্সি ট্রান্সমিটার। এই প্রকল্প একটি বিশ্বমানের আয়োনোস্ফিয়ারিক গবেষণার সুবিধা বিকাশের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। বিশ্ব তথ্যকোষ উইকিপিডিয়ার তথ্য অনুসারে হার্প প্রকল্পের যাত্রা শুরু 1990 সালে, যার অনুমোদন নিতে সাহায্য করেন যুক্তরাষ্ট্রের তৎকালীন রিপাবলিকান সিনেটর টেড স্টিভেন, এবং 1993 সালে প্রকল্পটির নির্মাণ শুরু হয়। তবে আদৌ কি মানব সৃষ্টি প্রযুক্তি দিয়ে প্রাকৃতিক দুর্যোগ ঘটানো সম্ভব নাকি নয়, সে সম্পর্কে কোনো শক্তিশালী প্রমাণ আজও কোনো পক্ষই দিতে পারেনি। আর যদি এই হার্প প্রযুক্তি দিয়ে প্রাকৃতিক দুর্যোগ ঘটনা সম্ভব হয়, তাহলে পুরো বিশ্বই এখন হুমকির মুখে। তো বন্ধুগণ, আপনার কি মনে হয়, আসলে কি হার্প প্রযুক্তি দিয়ে প্রাকৃতিক দুর্যোগ ঘটনা সম্ভব? সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমার পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিন। কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর মনে রাখবেন আমাকে। আসসালামু আলাইকুম।